আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজ দেখাবো বাজরিগার পাখিরা যখন ডিম পাড়ে তার আগের সময়টা। আজ আমি এদের ছাদে নিয়ে এসেছি। আসলে এরা আমাদের ঘরের বেলকনিতে থাকে, তো সেখানে খুব বেশি আলো বাতাস সবসময় পাই না, এজন্য আমি মাঝে মাঝে এদের ছাদে নিয়ে আসি। ছাদের পাশে একটা আম গাছ আছে, সেই আম গাছের ডালটা এখানে ঝুলে থাকে, ওই ডালের সাথে খাঁচাটা বেঁধে দেই। তো সারাদিন এখানেই থাকে, গোসল করে, পানি দেই, ঘাস দেই, সব কিছু দেই, গোসল করে খাওয়া দাওয়া করে, সারাদিন থাকে, বিকালে আবার নিয়ে যাই। এখানে হলুদ রঙের পাখিটা মেয়ে, আর ওই নীল কালারের মতো যেটা ওটা ছেলে পাখি। ছেলে পাখি চেনার একটা উপায় নাকে যেই গাঢ় রঙটা থাকে ওটা দেখলেই চেনা যায় যে এটা ছেলে পাখি। এদের ডিম পাড়ার সময় হয়েছে। এরা ডিম পাড়ার আগ মুহূর্তে প্রচুর খুনসুটি করে, সারাদিন খুনসুটি করতে থাকে, অনেক বেশি মজা করে, ঝগড়া করে, সবই করে। তো মেয়ে পাখিটা সবসময় মুখের যে আকার ভঙ্গিটা দেখছেন এরকম করতে থাকে ডিম পাড়ার আগ মুহূর্তে। আর হাঁড়িতে যায় এদের যেটা ঘর, সে ঘরে অনেক বেশি ঢুকে, ঘরটা অনেক বেশি পরিষ্কার করে ফেলে জায়গাটা ডিম পাড়ার আগ মুহূর্তে। আর এই সময় পাখিদের অনেক বেশি খেতে দেওয়া দরকার, কারণ ডিম পাড়ার সময় খাদ্যের ঘাটতি এদের দেয়া যাবে না। এটা আমার প্রথম ভিডিও। ইনশাআল্লাহ আস্তে আস্তে পাখির পালন পদ্ধতি সব ধরনের ভিডিওই আমি দেওয়ার চেষ্টা করব। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আর হ্যাঁ, কার কয়টা পাখি, কে কয়টা পাখি পোষেন, পাখি সম্পর্কে যদি কোনো ধারণা আমাকে দিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। অনেক কিছুই হয়তো আমি জানি না, যেগুলা জানতে পারলে আমি পাখিগুলোকে আরও বেশি যত্ন নিতে পারবো। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাখিগুলো দেখতে কেমন অবশ্যই কিন্তু জানাবেন। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আচ্ছা, তো আল্লাহ হাফেজ।